সীতা যখন বনবাসে আসে একা, সেই সময় সীতা এখানে এসে বসবাস করতো এবং সাধারণত ইলোরা ফিলোরা কেভে দেখা যায়, সেটা আমরা এখানে দেখলাম। সেই তেষ্টা মেটানোর জন্য ভীম তার গদা দিয়ে পৃথিবীর বুকে আঘাত করে জল বার করে। Hello everyone, welcome back to the channel and welcome back to my another vlog. So this is day 1 at Keonjhar. So আগের ব্লগটা যদি তোমরা দেখে থাকো তো আজ সকালে আমরা জাস্ট কেওনঝড়ে এসে পৌঁছেছি অ্যান্ড নাও ফ্রেশ হয়ে এখন মোটামুটি 8টা মতো বাজে। আর এখন আমরা বেরোবো আর কি, সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি অলমোস্ট, হিমু রেডি হচ্ছে, ইন্দ্র এখানে রেডি হয়ে বসে আছে অলরেডি। তো আমরা এখন বেরোবো, হোটেলে চেকিং সকালেই হয়েছে, তাড়াতাড়ি আর্লি চেকিং হয়ে গেছে, ইভেন 11টার আগে চেকিং হয় না। সেখানে আমরা যেহেতু 6টা নাগাদ পৌঁছেছি, আমাদের 7টার মধ্যে চেকিং দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা আজকে বেরোবো, ঘুরতে যাবো। অলরেডি আমাদের গাড়িও বুকিং করে ফেলেছে হিমু, আমাদের আগের থেকে বুকিং হয়নি, ওখান থেকে এখানে এসেই আমরা হোটেলের থেকে একটা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে বুকিং করলাম। তো আমাদের টোটাল গাড়ির যেটা কস্ট পড়লো, 2 দিনের প্যাকেজ, আজকে 4টে জায়গায় যাবো, কালকেও 2টো জায়গায় যাবো, হয়তো 2টো না 3টে জায়গায়। তো আমাদের টোটাল যে গাড়ির কস্টিং সেটা বললো অ্যারাউন্ড 7,000 মতো। আর এই রুমের কস্টিং যেটা হয়েছে, রুমের ব্যাপারটা বলি যে রুমটা আমার বুকিং ছিল না, আমি অনেক পরে প্ল্যানে অ্যাড হয়েছি বলে ইন্দ্র আর হিমুর বুকিং ছিল। সো ওদের পার হেড 1000 করে বুকিং ছিল এই রুমটা। রুমের একটা ট্যুর দিয়ে দিয়েছিলাম আমি আগের ব্লগে, তো একটা দেখে নিয়ে এখানে একটা বড় বেড রয়েছে, একটাই রুম ছোটো, আর ওদিকে টিভি রয়েছে। তো এমন কিছু সেরকম নেই, বাট ওকে, মানে রাত্রে সে জাস্ট শোয়ার জন্য ইটস ওকে। তো রুমের প্রাইস পার হেড 1000 করে, অ্যান্ড আমি সকালে অ্যাড হয়েছি এসে, তো এখনও পর্যন্ত হোটেল থেকে কিছু বলেনি যে এক্সট্রা কত কী দিতে হবে। তো আমরা বলেছি আমরা একটা ঘরে অ্যাডজাস্ট করে নেবো, এক্সট্রা কোনো বেড ঠেডও লাগবে না। তো দেখা যাক পরে কি বলে না বলে সেই হিসাবে। তো এখন সবাই রেডি হই, তারপর আমাদের গাড়ি আসবে অ্যারাউন্ড 9টা নাগাদ বলেছে। তো সুইফট ডিজায়ার দেবে বলেছে, তো 3 জনের জন্য এনা সুইফট ডিজায়ার, আর টোটাল 7,000 নেবে। তো চলো বেরোনো যাক। তো এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা অল রেডি। তো নাও লেটস দ্য জার্নি বিগিন। তো এখন ফার্স্ট ডেস্টিনেশনে জানি না কোথায় যাব, তো মেবি খেতে যাব, সবাই একটু খিদে আছে, ব্রেকফাস্ট করব, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। অ্যান্ড দেখতে দেখতে আমরা চলে এসেছি খাবার খেতে, মানে ব্রেকফাস্ট করতে আজকের আর কি। তো আমরা খুঁজিনি আর কি, ড্রাইভারকে বললাম, ড্রাইভারই নিয়ে আসলো আমাদের একটা দোকানে ব্রেকফাস্টের জন্য। তো চলো দেখি এখানে কী পাওয়া যায়। সো আমরা চলে এসেছি একটা সাউথ ইন্ডিয়ান হোটেলে আর কি। তো অর্ডার করলাম মশলা ধোসা, 3 জনের জন্য 3টে। তো খেয়ে দেখি কীরকম। তো কেমন ধোসা? ভালো? হ্যাঁ, খারাপ লাগলো না। তো আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, খিদের পেটে তো এমনি সব কিছুই ভালো লাগে। তো আমার খাওয়া হয়ে গেছে, 2জনে এখন খাচ্ছে। ওকে, তো আমাদের ব্রেকফাস্ট ডান, একটা হেভি ব্রেকফাস্ট করে ফেলেছি যাতে খুব তাড়াতাড়ি খিদে না পায় আর কি। তো নাও লেটস গো, আমাদের আজকের জার্নি শুরু করা যাক। তো আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে ভীমকুণ্ড। তো দেখি কতক্ষণ লাগে, মোটামুটি কিন্তু বলছে মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে। তো লেটস সি। অ্যান্ড দেখতে দেখতে চলে এসেছি আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন, হুইচ ইজ ভীমকুণ্ড। সো এই দেখতে হচ্ছে আমার পেছনে মেন গেট ভীমকুণ্ডের। তো এখানে এন্ট্রি করতে হবে, এন্ট্রি ফি লাগবে হয়তো কিছু। তো চলো দেখি। সো দিস ইজ অল ডিটেলস অফ ভীমকুণ্ড ওয়াচ টাওয়ার। তো তোমরা একটা পজ করে দেখে নাও। আর এটা হচ্ছে মেন গেট। তো দেখি এখানে এন্ট্রি ফি কী আছে না আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। অ্যান্ড আমাদের এন্ট্রি ফি হলো 10 টাকা করে, আর ঢুকে গেছি আমরা ভীমকুণ্ডের ভেতরে। তো দেখি কি আছে এখানে। তো এখানে একটা ছবি রয়েছে, তো কাইন্ড অফ এইরকম নাকি ভীমকুণ্ডের ছবি। তো দেখা যাক রিয়েলিটি কি বাইরে বেরিয়ে। ওয়াও, দিস ইজ বিউটিফুল, ভেরি বিউটিফুল। ও, দিস ইজ দ্য ওয়াচ টাওয়ার অ্যাকচুয়ালি। ওখান থেকে ভালো ভিউ পাবে তোমরা, আর সিনটা দেখো,
তো এই ভীমকুণ্ডের একটা স্টোরি রয়েছে, যেটা তোমরা নাম শুনে বুঝতে পারছো হিন্দু মাইথোলজির সাথে কানেক্টেড। তো ভীম যে কিনা পাণ্ডবদের 5 জনের একজন ছিল এবং সবথেকে শক্তিশালী ছিল। তো পাণ্ডবরা যখন বনবাসে এখানে আসে, সেই সময়ে তাদের ওয়াইফ দ্রৌপদী তার তেষ্টা পায় এবং সেই তেষ্টা মেটানোর জন্য ভীম তার গদা দিয়ে পৃথিবীর বুকে আঘাত করে জল বার করে এবং সেই দিয়ে তার তেষ্টা মেটায়। অ্যান্ড পরে জানা যায় যে ভীম এখানে স্নানও করতো, সেই জন্য তার নাম অনুসারে এখানকার নাম করা হয়েছে ভীমকুণ্ড। এবং এটাকে এতটাই পবিত্র মনে করা হয় যে হিন্দুরা প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিনে এখানে আসে এবং স্নান করে অ্যান্ড পুজোও দেয়। তো এই জায়গাটাকে হিন্দুদের ক্ষেত্রে খুবই পবিত্র বলে মনে করা হয়। তো এটাই হিস্ট্রি, যেটা আমরা জানতে পেরেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি বেশি কিছু জানতে চাও গুগল করে দেখতে পারো তোমরা। তো ভীমকুণ্ডের সামনে ভীমের একটা মূর্তি, আর সে নির্দেশ করছে সেই ভীমকুণ্ডের দিকেই। পেছনে ভীমকুণ্ড আর এখানে ভীমের মূর্তি। সো উই আর ডান উইথ আওয়ার ফার্স্ট ডেস্টিনেশন। অনেকটা টাইম কেটে গেল এখানে। তো লেটস সি আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায়। চলে এসেছি আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশন আজকে, দ্যাট ইজ গুন্ডিচা ঘাই ওয়াটারফল। সো হেয়ার ইট ইজ। আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা, আর বেশ ভালো মতো মানে বৃষ্টি নেমে গেছে। সকাল থেকে ওয়েদার পুরো মেঘলা ছিল, সেই জন্য ভালো মতো বৃষ্টি নেমে গেছে। সেই জন্য আমরা সবাই একদম রেনকোট পরে নিয়েছি, এদিকে হিমু পরে নিয়েছে, ইন্দ্ররও অবস্থা। তো ওখানে ড্রোন ওড়ানো গেছে, এখানে মনে হচ্ছে না এই ওয়েদারের জন্য আমরা ড্রোন ওড়াতে পারবো, কিন্তু খুব সুন্দর একটা ভিউ। তোমরা ভিউটা দেখো আগে। তো এই হচ্ছে একটা ওয়াটারফলস, সুন্দর একটা ওয়াটারফলস। তো ওখানে একটা ব্রিজ মতো রয়েছে, তো ওদিক দিয়েও ওই পারে গিয়ে নামাও যেতে পারে। ওই পাশে সিঁড়ি করাও রয়েছে, দেখতে পাচ্ছে দূরে। তো ওই সিঁড়ি দিয়েও নিচে নামা যায়। তো আমরা নিচেও যাব। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটাকে দেখব। তো চলো একটা সিনেম্যাটিক শট বানানো যাক। তো আমাদের সেকেন্ড ডেস্টিনেশন যেটা ছিল গুন্দেচা ঘাই, তো ওয়াটারফল ডান। তো বেশ ভালোই লাগলো, তো বেশ ভালোই কাটলো এখানে আর কি। আটটু হয়তো সেই সময় কাটানো যেত, বাট আমাদের এখন অনেকগুলো ডেস্টিনেশন কভার করতে হবে, সেই জন্য আমরা প্ল্যান করলাম তাড়াতাড়ি বেরিয়ে যায়, কারণ একটার পর একটা ডেস্টিনেশন অনেকটা ডিস্টেন্সে রয়েছে। তো নেক্সট ডেস্টিনেশন বলছে সীতাভিঞ্জি। তো দেখা যাক ওটা কত দূর এখান থেকে। তো চলো যাওয়া যাক। আমরা আমাদের থার্ড ডেস্টিনেশন হুইচ ইজ সীতাভিঞ্জি। তো আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা বড় বড় একদম পাথরের টিলাগুলো। তো এর পেছনে অনেক ইতিহাস রয়েছে লুকিয়ে। তো আগে আমরা যাই, দেখি জায়গাটা একটু ঘুরি, তারপরে তোমাদের বলবো যে এখানকার ইতিহাসটা কি। তো চলো ঘোরা যাক। তো এটা জাস্ট এন্ট্রি, চলো উপরে গিয়ে দেখা যাক। তো এই জায়গাটা বিশাল বড় বড় পাথর দিয়ে বানানো আর কি, ন্যাচারাল রকস দিয়ে। তো চলো দেখি ওপরে ঘুরে কীরকম কী আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি অনেকেই পুজো দিয়েছে, কাপড় টাপড় বেঁধে রেখেছে। তো এখানে অনেকেই আর কি পুজোর
জন্য এই যে কাপড়গুলো হয় সেগুলো বেঁধেছে, শাখা পলা। তো এদের আলাদা রিচুয়ালস। আর এই বিশাল বিশাল ন্যাচারাল রকসগুলো দেখো তোমরা। তো এখানকার যে হিস্ট্রিটা রয়েছে, আমি একটু হিস্ট্রিটা বলে দিই তোমাদের। তোমরা দেখতে পাচ্ছিস একটা বড় রক, একটা বড়, এই রকটার শেপ অনেকটা ট্রায়াঙ্গেলের মতো। আর এর নিচে এখানে একটা ছোট্ট মতো ঘর টাইপের। তো এটা বেসিক্যালি একটা পাথুরে ঘর। তো আমি আগে এই জায়গাটার নামকরণ যেটা বলি, সীতাভাঞ্জ। সীতাভাঞ্জ নামকরণ হয়েছে কারণ এখানে একটা নদী আছে যার নাম সীতা। সেই নদীর নামকরণ অনুযায়ী এই জায়গাটার নাম হয়েছে সীতাভাঞ্জ। কিন্তু কিছু লোকাল পিপলদের মতে সীতা যখন বনবাসে আসে একা, সেই সময় সীতা এখানে এসে বসবাস করতো এবং এখানেই সে তার দুই পুত্র লভ অ্যান্ড কুশের জন্ম দিয়েছিল। সেই জন্য এখানকার লোকেরা এই জায়গাটাকে খুবই একটা পবিত্র প্লেস বলে মানে, এর জন্য এখানে পুজোও দেয়। এর জন্য এই পাথরের ঘরটাকে পুজোও করা হয়। এখানে অনেক সময় পুজো হয়, এই সময় কোনো লোকজনই দেখতে পাচ্ছি না আমরা, 4-5 জন ছাড়া আর কোনো লোকই নেই। হয়তো দুপুরবেলা কেউ আসে না, সকালবেলা হয়তো পুজো হয়ে যায়। তো মোটামুটি আমাদের এই দিকটাও কমপ্লিট হয়ে গেল। আর একটা জায়গায় যাব। আর বাট যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, এই ট্রিপটার ব্যাপারে আমি সকাল থেকে যেটা দেখলাম, যে মোটামুটি পুরো ট্রিপটাই মানে যেই প্লেসগুলো আমরা ভিজিট করছি বেশ মানে লোকালিটির থেকে অনেকটাই ভেতরে জিনিসগুলো। অ্যান্ড ওয়ান প্লেস টু অ্যানাদার প্লেস ইটস এ হিউজ ডিস্টেন্স। তো মোটামুটি গাড়িতেই 1-1.5 ঘন্টা লেগে যায় মাঝে মাঝে। তো তার মধ্যে বৃষ্টি পড়েছিল, তো লেট হয়েছিল। তো মিনিমাম 1 ঘন্টা অ্যাভারেজ টাইম ধরে চলো, যে একটা প্লেস থেকে একটা প্লেস তোমাদের লাগবে মিনিমাম। আর তার থেকেও বড়ো কথা হচ্ছে, কোনো প্লেসে তোমরা খাবারের দোকান মানে কিছু ভাবলে কোথাও গেলাম সেখানে কিছু খাবো দাবো, দুপুরে লাঞ্চ ফাঞ্চ করবো, সেই জিনিসটা ভুলে যাও। কারণ কোথাও কিছু সেরকম খাবারের দোকান পাবে না তোমরা। এই ছোটোখাটো হয়তো তোমরা একটা কেকের প্যাকেট, চিপসের প্যাকেট এইসবই পেতে পারো ম্যাক্স টু ম্যাক্স। ইভেন আমরা চাও পাচ্ছি না কোথাও খুঁজে, ইভেন 1 কাপ চা খাবো সেইটাও পাচ্ছি না। সো কোথাও তোমরা কিছু খাবারের এক্সপেকটেশন রেখো না, কোনো স্পটে গিয়ে পাবে। সের জন্য আমি বলবো সকালবেলা যখন বেরোবে হেভি ব্রেকফাস্ট করে বেরিও। অ্যান্ড তোমরা কিছু খাবার ক্যারি করো, মানে ড্রাই কিছু খাবার লাইক চিপস বা বিস্কিটস, কেকস, এরকম কিছু ক্যারি করো, যাতে তোমরা পুরো জিনিসটা ঘোরাকালীন গাড়িতে বসেই খেতে পারো। অ্যান্ড আফটার দ্যাট হোয়েন ইউ রিচ ব্যাক টু ইয়োর হোটেল, দেন টিফিনটা হেভি করো বা ডিনারটা হেভি করো। তো যাই হোক, এখন আমাদের আরেকটা স্পট রয়েছে। আরেকটা স্পট কি ভাই? কাঞ্ঝারি ড্যাম। তো সেটা যাব মোটামুটি, এখানেই আমাদের 4:30 মতো বাজে। তো আরও দুটো স্পট ছিল অ্যাকচুয়ালি, বাট অনেকটা লেট হয়ে গেছে, একটা স্পট বন্ধ হয়ে যাবে, সেই জন্য আমরা একটাই চুজ করলাম লাস্ট, কাঞ্ঝারি ড্যাম। তো ওখানে যাব, ওখানটা ঘুরে তারপরে ব্যাক টু হোটেল। তো চলো ওখানেই যাওয়া যাক। তো এখনও পর্যন্ত তো মানে সকাল থেকে 1 কাপ চা খাইনি, তো খুব চা তেষ্টা পেয়েছে, কিন্তু কোথায় পাবো জানি না। তো লেটস সি, তো যদি রাস্তায় পাই তো ভালো, না হলে ফেরার পথে কোথাও যদি পাই, নাহলে হোটেলে গিয়ে। তো চলো এখন যাওয়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশন, হুইচ ইজ কাঞ্জারি ড্যাম। সো ইন বিটুইন আওয়ার ফোর্থ ডেস্টিনেশন উই ফাউন্ড অ্যানাদার প্লেস হুইচ ইজ রাবণ ছায়া। তো আমার পেছনে যে রকটা দেখতে পাচ্ছ বিশাল আকৃতি, এই রকটার নাম রাবণ ছায়া। তো আমাদের রাস্তার ওপরেই পড়লো আর কি, সেই জন্য হলাম এটাও দেখে যাই আর কি। তো এটার হিস্ট্রি সম্পর্কে আমি অতটা জানি না, বাট হিমু যেটুকু বললো, এটা নাকি রামায়ণে রাম আর রাবণের যে যুদ্ধ হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিছু একটা রয়েছে, পেন্টিং ফেন্টিং। কারণ এখানে গেটে ঢোকার আগেও দেখলাম কিছু পেন্টিংয়ের নাম লেখা রয়েছে। তো কিছু পেন্টিং আছে, এবার সেটা কোথায় আছে, এখানে আছে না এটা ওই পাশে আছে, সেটা আমরাও দেখবো একটু খুঁজে। তো সেখানে নাকি পুরো রাম আর রাবণের যে রামায়ণের যুদ্ধটা, সেটা নাকি ওখানে পেন্টিং করে খুব ভালোভাবে দেখানো আছে। সো লেটস সি, ওটাও দেখবো। তার আগে আমরা একটু কেভ বলবো না, এটা কেভও হতে পারে ভেতরে, কে জানে। যে এরকম একটা গম্বুজের আকৃতির একটা পাথর এরকমভাবে থাকতে পারে না, তো হতে পারে ভেতরে কেভও আছে। তো চলো আমরা একটু ঘুরি আর দেখি। সো এই হচ্ছে পাথরের টিলাটা, এই পাশ দিয়ে একটা ফাটল দেখতে পাচ্ছি। ওপর দিকে দেখলে দেখা যাচ্ছে যে আরেকটা মানে পাথরের টিলা এর ওপরে ঢাকা পড়ে আছে। হতে পারে এটা গেট ছিল, এখান থেকে গাছ ফাছ উঠেছে। কিছুই অসম্ভব না, সব কিছুই সম্ভব। তো কাইন্ড অফ লুকস লাইক এটা গেট একটা, এরকম হতে পারে কিছু চেম্বার ছিল ভেতরে। ইয়া, ইটস টোটালি লুকস লাইক গেটটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এই পাথরটা দিয়ে। ইয়েস। তো রাবণ ছায়ার যে টিলা, সেটাকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি আরেকটা জিনিস দেখার জন্য। তো আমাদের সামনে দেখতেই পাচ্ছি আরেকটা বড় টিলা। তো জানি না এখানে কি আছে, তো দেখি। তো এই হচ্ছে আরেকটা টিলা, বড় টিলা। তো যাচ্ছি আমরা ওপরের দিকে, দেখি কি আছে এখানে।
বেশ অনেক পুরনো এই টিলাগুলো, দেখেই বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ উপরেরটা, এইখানে কিছু পেন্টিং রয়েছে ভাই। তো এই রকের নিচটায় কিছু পেন্টিং তোমরা যদি দেখতে পাও ভালো করে দেখলে, ওপরে গিয়ে দেখাই। তো এখানে একটা মাচা টাইপ করে দিয়েছে আর কি। তো এই হচ্ছে রক, একটা রকের নিচের দিকে, সেখানে অনেকটাই জলে নষ্ট হয়ে গেছে, বাট কিছু কিছু রয়েছে এখনও পুরোনো দিনের পেন্টিং বেঁচে, সেগুলোকে কোনো রকমভাবে যত্ন করা হচ্ছে। বা যত্ন করার সেরকম জায়গাও দেখছি না যে কেউ কোনোভাবে যত্ন করছে। সেই তো জল টল লেগে এগুলো হয়তো আর আজ থেকে 10, 15, 20 বছর পরে এগুলো নষ্ট হয়ে যাবে। বাট সেই সময়কার পেন্টিং জানি না কতদিন পুরনো হবে। এটা কালারফুল পেন্টিং। এখানেও বেশ অনেক সুন্দর সুন্দর টালি রয়েছে, টিলা মতো রয়েছে। এখন জানি না এগুলো কোথার দিয়ে এসছে, সেই সময়কারই হবে সব। আশেপাশে কোনো পাহাড়ও নেই, যেখানে কোথার দিয়ে যে এত বড় বড় টিলা এসে সেটাও একটা ভাববার বিষয়। তো যাই হোক, এখানে এইটুকুই ছিল। বাট সত্যি বলতে অ্যাজ এ হিস্টোরিক্যাল, মানে তোমরা নর্মাল টিলাগুলোকে দেখে এদের এজ হয়তো অনুমান করতে পারবে না, বা এগুলো অ্যাজ এ নর্মালি একটা টিলা লাগবে। বাট এই জিনিসটা আমার খুব মানে মাইন্ড ব্লোয়িং ব্যাপার লাগলো, যে এরকম একটা টিলার ছাদের নিচে এরকম পেন্টিং। সো দিস ইজ রিয়েলি হিস্টোরিক্যাল, মানে একটা গুজবাম্প মতো দিল। যেগুলো সাধারণত ইলোরা ফিলোরা কেভে দেখা যায়, সেটা আমরা এখানে দেখলাম। নাইস। তো চলে এসেছি আমরা আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন, দ্যাট ইজ কানঝারি ড্যাম। আর আমার পেছনে এটা ড্যাম না, দিস ইজ দ্য ড্যাম। তো পুরো দেখতে পাচ্ছ। তো যদি তোমরা আমার পুরুলিয়ার ব্লগগুলো দেখে থাকো এর আগে, তো পুরুলিয়ায় এরকম একটা ড্যাম আছে, আমি ভুলে গেছি নামটা, দ্যাট ইজ আপার ড্যাম অর সামথিং, আপার ড্যাম ইট ইজ কল্ড, বাট অ্যাকচুয়াল नामটা भूले गई। तो ओ अच्छा, और अगर आप लोग गोवा का ब्लॉग देखे थे तो उधर भी एक डैम हम लोगों ने दिखाया था, वो भी देख सकते ब्लॉज में जाके देखिए, गोवा का जो सीरीज़ है बहुत अच्छा बनाया था, तो वहाँ पे भी बहुत अच्छा ব্লগ था। তো এই ড্যাম, তো এখন ভাই এখানে একটু ফটো ফটো করবে, একটু ড্রোন টোন ওড়াবে। তো সেই সব শটগুলো ব্লয়েসেই গিয়ে দেখতে হবে, কিছু করার নেই। दे दूंगा, तुझे दे दूंगा। नहीं नहीं, ठीक है कोई बात नहीं। तो वैसा टाइप का फुटेज चाहिए कि हर जगह, इसका तो खतरनाक शॉट आएगा ड्रोन में, तो उसको देखने के लिए ब्लॉज जाइए, ब्लॉज को देखिए। तो भाई ने छोड़ दिया है ड्रोन, और इसका व्यू देखो यहाँ पे, खतरनाक व्यू आ रहा है डैम का। ওকে, তো চলে এসেছি ফাইনালি আমরা রুমে, মানে হোটেল রুমে। আর এসে সব ফ্রেশ ট্রেশও হয়ে গেছি। আর সকাল থেকে আজকে ব্যাপক ঘোরা হয়েছে, মানে যা যা প্ল্যান করেছিলাম মানে খুব ভালো মতো এক্সিকিউট হয়েছে। প্রত্যেকটা স্পটে আমরা যতটা পেরেছি, মানে বেশি সময় কাটিয়ে যতটা পেরেছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড হিমু তো ড্রোন শট নিয়েছেই, তো তোমরা সেগুলো দেখতে পাবে ব্লগ, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। দিয়ে দেবো। আরে না না, তোর প্রত্যেক কথাই খালি হিমু ড্রোন শট আমি তোর প্রমোশন করতে ভালো লাগছে না, না তো চলো ঠিক আছে, করবি ডোন্ট সাবস্ক্রাইব ব্লগ, ডোন্ট গো টু ব্লগ, ও দিয়ে দেবে, এখানেই দেখে নিও তোমরা, ঠিক আছে বুঝলি? ऐसा कर তাহলে তো যাই হোক, তো কালকেও আছে অনেক কিছু, কালকে অনেক প্ল্যান আছে, অনেকগুলো যাবো, সেগুলো কালকেই বলবো কোথায় কোথায় যাবো কালকে সকালে। তো এখন আমরা আমরা সকাল থেকে এতটাই হয়েছে, সকালে ব্রেকফাস্ট করার পরে মানে অ্যারাউন্ড 9টা নাগাদ ব্রেকফাস্ট করেছি, তারপরে কিছু খাইনি, লিটারলি কিছু খাইনি, জাস্ট বিস্কুট আর চা খেয়েছিলাম, চাও খেলাম লাস্ট 1 ঘন্টা আগে। তো এখন জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে এখন ডিনার করতে হবে, ব্যাপক খিদে পেয়েছে, সবাই হাঙ্গরি। তো দেখি কোথায় কি পাওয়া যায়। তো ডিনার করে এসে সবাই টায়ার্ড, কালকে বাসে সেরকম ঘুম হয়নি, তো এসে একটু ভালো করে রেস্ট নিতে হবে, কারণ কালকে সকালবেলা আবার বেরোতে হবে অনেক সকাল সকাল। তো কালকেও ফুল ডে রয়েছে। তো চলো যাই, আছে কেমন লাগলো তোমরা একটু জানিও ভিডিওটা। সবকটা স্পট যতটা পেরেছি কভার করেছি। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ গিভ দিস ভিডিও এ লাইক। আর যদি তোমরা নতুন হও, প্রথমবার দেখে থাকো, তাহলে ডু সাবস্ক্রাইব, অবশ্যই করো সাবস্ক্রাইব। আর অবশ্যই ভ্লয়েজকেও সাবস্ক্রাইব করো। তো ভ্লয়েজ অ্যান্ড প্রথমে ওকে সাবস্ক্রাইব, তারপর আমাকে, এরপরে সময় থাকলে ইন্দ্রকে। ইন্দ্র চ্যানেলে, ঠিক আছে, ডোন্ট ওয়ারি, শের হ্যাঁ আমারও শের ইয়ে হ্যাঁ। তো যাই হোক, আবার দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। সো টিল দেন, অ্যাজ ওয়েল এজ ওয়েট ফর দ্য নেক্সট, হোপ ফর দ্য বেস্ট, বাই বাই।
তো আমাদের আজকের প্ল্যানটা যেটা হচ্ছে সেটা হচ্ছে 4টে জায়গায় যাবো এখানে। একটা হচ্ছে ভীমকুণ্ড, একটা সীতাভিঞ্জি, একটা আর 2টো জায়গা আমি ভুলে গেছি, ভীমু মনে আছে। দেখো कैसे हो रहा है ब्लॉगिंग का वीडियो। ভীমু लेके आया है घर से অ্যাসিস্ট্যান্ট উঠাকার। তো চলে এসেছি আমরা আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন, দ্যাট ইজ কি নাম, কাঞ্জারি ড্যাম। দ্যাট ইজ কানঝারি ড্যাম।